তো দেখছেন যে ওই যে আটতলা থেকে এসিগুলো খুলছিলাম, ওই আটতলাতে খুলে চারতলাতে ফিটিং করছি। এই একটা আউটডোর পাইপ বের হয়েছে, এটা আউটডোর একটা ফিটিং করছি, এটা এল অ্যাঙ্গেল, আর এটা ওয়ালটনের, এটা বেস অ্যাঙ্গেল। এই যে অবস্থা। তো ফিটিং বসাই দিছি, পাইপ কানেকশন বাকি আছে, আমি তো অন্ধকার হয়ে যাচ্ছে, দেখি কিনা করতে পারি কিনা। একটার পাইপ, এসির পাইপ এদিক দিয়ে বেরোবে, এই এদিক দিয়ে বেরোবে, এই সিটার মতো